হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই নতুন একটা ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। তো অনেকে আমাকে বলছো যে নোজ ব্লোয়িংয়ের ভিডিও করতে, তো নোজ ব্লোয়িংয়ের ভিডিও কিন্তু আমার করা আছে, তো তোমরা সেগুলো দেখতে পারো। সেগুলো দুটো করা ছিল, তো সেগুলো দেখতে পারো। আর নোজ ব্লোয়িংয়ের ভিডিও করতে গেলে যদি সর্দি হয়, তারপর সর্দি কাশি হলে তারপর তো আমি সেটাকে অরিজিনালভাবে করতে পারবো। তো যেহেতু আমার সর্দি কাশি কিছুই হচ্ছে না, তো কিছু করার নেই, আমি এখন ওই ভিডিওটা করতে পারবো না। তো যাই হোক, তো চলো তোমরা পুরো ভিডিওটা, আজকে আমি সিজনিং চ্যালেঞ্জের ভিডিও করছি। জানি না কতটা কি করতে পারবো, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো, বলার কিছু নেই। তো দেখো, আমি কিন্তু দুপুরবেলা ছাদে চলে এসেছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ছাদে এসে আমি এখন নাকে কাটি দিয়ে হাঁচি করছি। আর এই হাঁচি করার সময় আমার চোখ দিয়ে কিন্তু জল পড়ছিল, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। তো আমার এই চোখে একটু প্রবলেম আছে, তো সেই জন্য আমার চোখটা দিয়ে প্রথমেই জলটা চলে এসছে। আর এই চোখটা দিয়ে জল পড়ছে না, কিন্তু এই চোখটা দিয়ে জল পড়ছে, কারণ আমার এই চোখটা একটুখানি প্রবলেম আছে। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো, নাক দিয়ে একটু একটু করে সর্দি বেরোচ্ছে, তো সেটাকে আমি কাপড় দিয়ে আবার একটু মুছে নিলাম। তো আবার দেখো, চোখটা দেখো হালকা লাল হয়ে গেছে, আর চোখটা দিয়ে জলও পড়ছিল আর জ্বালাও করছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমি যদি নোজ ব্লোয়িংয়ের চ্যালেঞ্জ করতে যাই, তাহলে কিন্তু আমাকে প্রথমে হাঁচিটা দিতে হবে। তারপর আমার নাক দিয়ে যখন সর্দিটা বেরোবে, তখন কিন্তু আমি নোজ ব্লোয়িংয়ের ভিডিওটা এইভাবে করা যায়। তো যাই হোক, তো আমি চেষ্টা করে দেখবো, কিন্তু এইভাবে ভিডিও করলে না খুবই কষ্ট হয়, যেহেতু এটা অরিজিনাল হাঁচি না, এইভাবে হাঁচলে এমনি কষ্ট হয়। আর যেহেতু আমার একটা চোখের একটু সমস্যা আছে, তো সেই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে। তো যাই হোক, যদি কোনো দিন সেরকম হয়, আমি অবশ্যই নোজ ব্লোয়িংয়ের ভিডিওটা এইভাবে করার চেষ্টা করব। আর আমি তো নিজের শরীর নিজে ইচ্ছা করে তো খারাপ করতে পারি না। সর্দি লাগিয়ে শুধু একটা ভিউজ পাওয়ার জন্য, বেশি পাওয়ার জন্য নিজের শরীর তো খারাপ করতে পারি না। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।